পাহাড়ে বৃষ্টি বা অক্টোবর রেইন চলতেছে, আর এখন মোটামুটি সব দিকেই বৃষ্টি পড়তেছে, পুরোটাই বৃষ্টি। এদিক থেকে শুরু করে পুরো আলীকদম পর্যন্তই পুরোটাই বৃষ্টি। এই যে এখানে মেঘ দেখা যাচ্ছে, উড়ে যাচ্ছে, পুরোটাই হচ্ছে বৃষ্টি পড়তেছে। নর্মালি আমাদের অক্টোবর রেইনই পছন্দ, সেখানে যদি পাহাড়ের মধ্যে আমি এরকম একটা অক্টোবর রেইন পাই তাহলে তো আর কথাই নাই।